হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন এক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবো, যে মেডিসিনটা কী কাজ করে এবং সেটা কোথায় পাবেন এবং সেটার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি খাওয়ার নিয়ম সম্পর্কে জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে অ্যাডভাস। এটা একটা সাধারণত সিরাপ, 100 ml একটা সিরাপ। এটার নাম হচ্ছে অ্যাডভাস। এটা তৈরি করেছেন এসকর ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আমরা জানতে পারবো যে এই মেডিসিনটা আপনার থেকে কয় টাকা নেবে। এই মেডিসিনটা আপনার থেকে 65 টাকা নেবে, আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা একটা 100 ml সিরাপ। এখন এটা কোন কোম্পানি তৈরি করেছেন সেটা জানবো। এটা তৈরি করেছেন এসকর ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা একটা হার্বাল গ্রুপের একটা মেডিসিন। এখন এটার কাজ সম্পর্কে জানবো, যে এই মেডিসিনটা কী কাজ করে এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটা মূলত যাদের লং টাইম অনেক দিন ধরে কাশি হচ্ছে, খুশখুশি কাশি এবং কি কফ বের হচ্ছে না, কাশি, গলা ব্যথা এবং কি বুক কাশতে কাশতে বুক ব্যথা, পেইন করে এবং কি এই কাশিটা লং টাইম সর্দির সাথে এবং কাশি যেটা অতিরিক্ত বুকে ব্যথা করে এবং কি লং টাইম যেটা এই কাশিটা দীর্ঘই করেছেন, তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। এটার সাথে সুগার ফ্রি আছে এবং কি ডায়াবেটিস যে রুগীরও এটা খেতে পারবে। এটা বাচ্চা এবং বড়দের জন্য একেবারে সেফ মেডিসিন, হার্বাল মেডিসিন। এটার এরকম পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, কিন্তু গর্ভ অবস্থায় এরকম পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। কাজেই গর্ভ অবস্থায় রোগীর কন্ডিশন বুঝে তখন এটা প্রেসক্রিপশন করা হয়ে থাকে। এবং এটা যাদের লং টাইম কাশি এবং কি 4 মাস 5 মাস হয়ে গেছে, গলায় কফ আটকে যায় এবং কি তার সাথে ইনফ্লেমেটরি হয়েছে, লাং ইনফ্লেমেটরি হয়েছে এবং কি যে কোনো প্রদাহ জনিত কফ কাশি ভিতর থেকে একদম নিরাময় করে নিয়ে আসে। সেটা লং টাইম যাদের কাশি, কফ এমনকি নাক দিয়ে নাক বন্ধ হয়ে গেছে, গলা বন্ধ হয়ে গেছে, এমনকি কাশতে কাশতে যাদের বুক পর্যন্ত পেইন করে, তাদের জন্য এই অ্যাডভাস খুব একদম সেফ ড্রাগ। এটা তৈরি করেছেন এসকর ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আপনার থেকে মাত্র 65 টাকা নেবেন, আর এটা সুগার ফ্রি। আর এটার ভিতরে এরকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক সিরাপটাই এরকম থাকবে। এই সিরাপটা আপনি হার্বাল গ্রুপের একটা মেডিসিন, এটার ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখন এই মেডিসিন সম্পর্কে জানবো, যে এই মেডিসিনটা কীভাবে খেতে হবে। যে বাচ্চারা 12 বছরের নিচে আছে তারা 1 চামচ করে 2 বেলা অথবা 3 বেলা কাশির পরিমাপ করে এটা দেওয়া যেতে পারে। এবং যাদের অ্যাডাল্ট তারা 3 চামচ করে 2 বেলা অথবা 3 বেলা এটা খেতে পারবে। আর এটা খাওয়ার পরে খেলেও ভালো কাজ করে। আর এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। মাত্র 65 টাকা নেয় এবং কি এটার বড় 200 ml আছে, সেটা 105 টাকা নিতে পারে। বড়টা নিলে অনেক লাভ হয়, ছোটোটা নিলে দাম বেশি পড়ে, এই জন্য অনেকে বড়টা নেয়, যার যেটা ভালো লাগে। কিন্তু এটা 100% কাজ করে। এটার নাম হচ্ছে অ্যাডভাস। এটা এসকর ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছেন, হার্বাল গ্রুপের একটা মেডিসিন। কাশির জন্য অত্যন্ত ভালো। যদি আপনি এরকম কাশিতে লং টাইম এরকম ভুগতে থাকেন, যেটা অন্য ওষুধ খাওয়াতে কাজ হচ্ছে না, তখন আপনি এই ওষুধটা একবার নিশ্চিতভাবে খেতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি আমার এরকম মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং শিখতে চান, তাহলে আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন মেডিসিন সম্পর্কে জানতে এবং কি শিখতে। এমনকি যে কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে, শিখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কোন বিষয়ে, কোন মেডিসিন সম্পর্কে শিখতে চান, জানতে চান। আমার চ্যানেলে ফ্রিতে, একদম কোনো পয়সা ছাড়া একদম ফ্রিতে শিখতে পারবেন এবং কি জানতে পারবেন যে কোনো মেডিসিন সম্পর্কে, দেশি বিদেশি
যে কোনো মেডিসিন সম্পর্কে ফ্রিতে জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।